গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকের আবার একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো আগে আমি স্নিজিং চ্যালেঞ্জের ভিডিওটা করেছিলাম, তো ওখানে অনেক রিকোয়েস্ট এসছে। মানে তোমরা অলরেডি ভিডিওটা অনেকে দেখেছো, যারা এখনো দেখোনি তারা দেখে নাও। চ্যালেঞ্জ ওখানে ভরে আছে, রিকোয়েস্ট, এই দিয়ে করো, ওই দিয়ে করো, সেই দিয়ে করো, অনেক কিছু আছে। বাট আমি ভাবলাম ঠিক আছে, তোমরা এত ভালোবাসা দিয়েছো, তো আমি ভাবলাম আবার এর পার্ট 2টা নিয়ে আসি। অনেকে বলেছো যে পার্ট 2টাও করতে, তো আজকের আমি পার্ট 2 নিয়ে হাজির। তো চলো শুরু করা যাক। আগের বারে আমি 40টা করেছিলাম, এবারে কটা করব আমি জানি না, কটা করতে পারবো, বাট আমি চেষ্টা করছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো বন্ধুরা, আগের বারে আমি মাচি স্টিক দিয়ে করেছিলাম, বাট এবারে আমি কটন বার দিয়ে করব। তবে আমি কাটনগুলো দেখো, এখান থেকে আমি কাটনগুলো কিন্তু রিমুভ করে দিয়েছি, ঠিক আছে? তো চলো দেখি, সময় নষ্ট আর করবো না, এবারে কটা করতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
21, 22, 23, 24, 25, 26, 27, দুটো হয়ে গেছে। 28, 29, 30, এবারেও দুটো হয়ে গেছে। 31, 31-এর পর আর হতে চাইছে না। 32, 33, 34, 35, 36, 37, 40 হয়ে গেল। হ্যাঁ, 41, 42, 43, আমার মনে হয় না আমি 50টা করতে পারবো, কারণ আর হতে চাইছে না। আর মানে এতক্ষণ ধরে চেষ্টা করছি তবুও হচ্ছে না। আগের বারে আমার প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছিল, জানি না এবারে কি হবে। আমার মনে হয় না এবারে আর আমার শরীর খারাপ হবে বলে। তবে আগের বারে খুব কষ্ট হয়েছিল, এবারে মানে আগের বারের মতন অতটা কষ্ট হচ্ছে না, বাট কষ্ট তো একটু হচ্ছে। এইসব জায়গা জ্বালা করছে, নাকটা পুরো জ্বালা করছে, কান থেকে গরম হাওয়া বেরোচ্ছে পুরো। 43টা বললাম না 42টা বললাম, ঠিক মনে করতে পারছি না আমি। হতে চাইছে না আর। 43, 44। তো বন্ধুরা তোমরা দেখলে আমি 44টা করলাম, এর থেকে বেশি আর করতে পারলাম না, আর হচ্ছে না, মানে আর মানে আসছেই না, করতে পারলাম না। চেষ্টা করলাম বাট ওই 44টাই হলো। তো যাই হোক, আগের বারে 40টা করেছিলাম, এবারে 44টা করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে না। আর আমার সাথে জুড়ে থাকতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিতে হবে, তাহলে রোজকার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই যে যা রিকোয়েস্ট করেছিলে, আমি আবার দেখো তোমাদের রিকোয়েস্ট রেখেছি, সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মজায় থেকো। আজকের মতন টাটা। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ বা নতুন কোনো চ্যালেঞ্জ, নতুন কোনো গেম নিয়ে আবার চলে আসবো, ঠিক আছে? আজকের মতন টাটা।